নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অতি সহজ এবং সুস্বাদু রেসিপি শেয়ার করছি, দই চিকেন। বন্ধুরা, আমি 1 কেজি চিকেন এনে ধুয়ে পরিষ্কার করে সেখানে লবণ, আদা বাটা, রসুন বাটা দিয়ে রেখেছিলাম। এখন আমি টক দই দিয়ে সুন্দর করে আরেকবার মেখে নিলাম। বন্ধুরা, দই চিকেন বানানোর উপকরণ হিসেবে যেগুলো নিয়েছি: পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, সামান্য জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, দারচিনি, এলাচ, তেজপাতা, টমেটো কুচি, আলু ডুমু ডুমু করে রাখা, সামান্য চিনি, গরম মশলা গুঁড়ো আর ফ্রেশ ক্রিম। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম, আলুগুলো লাল করে ভেজে নিলাম। আলুতে লবণ দিলাম, হলুদ দিলাম, লাল করে ভেজে তুলে রাখলাম। কড়াইতে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে একবার ভালো করে কষিয়ে নিলাম। তারপর মশলাগুলো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো, আদা রসুন বাটা, এগুলো সব দিয়ে একবার ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিলাম। তারপরে একটু জল দিয়ে, কাঁচা গন্ধটা চলে গেলে একটু জল দিয়ে ভালো করে চিকেনগুলো দিয়ে দিলাম, মেরিনেট করে চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু রান্না করে নিলাম। চিকেনটা আর একটু কষিয়ে নিলাম, মশলার সঙ্গে চিকেনটা একটু কষিয়ে নিলাম 5-6 মিনিট। তারপর আরেকটু নুন দিলাম স্বাদ মতো, নুন দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে গ্যাসটা সিম করে রান্না করতে দিলাম। 7 মিনিট পর ঢাকনা খুলে দিলাম, দিয়ে একটু গরম মশলার গুঁড়ো, একটু ধনেপাতা কুচি আর ফ্রেশ ক্রিম দিয়ে আমার দই চিকেন রেডি, পরিবেশন করলাম। এইভাবে আপনারা বাড়িতে এই দই চিকেন রেসিপিটা ট্রাই করে দেখবেন, অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। নমস্কার।